তো বন্ধুরা, আমাদের কাছে একটি হোম থিয়েটার রয়েছে, দেখতে পাচ্ছ। তো এটাতে সমস্যা হচ্ছে, আমরা দেখব কি সমস্যা আছে এবং ঠিক করব। তো এটা কি সমস্যাতে দেখার জন্য আমরা প্রথমে লাইন দিয়ে নেব। তো বন্ধুরা চলো লাইন দিয়ে নেব, লাইন দিচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছ এটা আমরা ব্লুটুথ মোডে রয়েছে, কিন্তু এ ধরনের আওয়াজ হচ্ছে এফএম এর মতো। তোমরা তো কোথা থেকে সমস্যা হচ্ছে দেখতে এবং ঠিক করার চেষ্টা করতে, চলো দেখে নেওয়া যাক। খুলে নেব। বন্ধুরা আমাদের খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো প্রথমে সিরিজ লাইনে চেক করি, চলো। তো দেখতে পাচ্ছ আমাদের সিরিজ ল্যাম্পটি জ্বলে উঠেছে, দেখতে পাচ্ছ। তো আমাদের এখানে আইসি শর্ট রয়েছে। তো এবার আইসিটি চেঞ্জ করবো, চলো। তো আইসিটি চেঞ্জ করার জন্য প্রথমে আমাদের আইসিটি খুলে নিতে হবে। তো খুলে নেওয়ার জন্য আমরা প্রথমে এখানে কিছুটা পেস্ট ইউজ করবো, কিছু পরিমাণ। তো আমরা আইসি খোলার জন্য ডিসোল্ডার পাম্প ইউজ করব এখানে। এখানে ডিসোল্ডার পাম্প ইউজ করে ঝালগুলি কেটে নেব সুন্দর করে। তো আমাদের এখানে বোমার আইসিটি শর্ট রয়েছে, আমরা দেখালাম। এখানে নাটটা আমাদের খোলা হয়ে গেছে। এখানে আইসিটিকে আমরা বের করে নেব। দেখছো তো D2030 আইসিটি ইউজ করা হয়েছিল। তো এখানে আমরা আইসিটি রিপ্লেসমেন্ট করব। তো আইসিটি রিপ্লেসমেন্ট নতুন একটা আইসি আমরা নিয়ে নেব। তো আমরা এখানে একটি নতুন আইসি নিয়ে নিলাম। তো এখানে এই আইসিটি আমরা বাদ দিয়ে পারি, এখানে আমরা নতুন এই আইসিটি আমরা লাগিয়ে নেব। লাগানোর জন্য সর্বপ্রথম আমাদের এখানে আইসিটিকে বসিয়ে নিতে হবে। আমাদের আইসিটি বসিয়ে নেওয়ার পরে আমাদের স্ক্রু করতে হবে। তো
আইসিডি লাগানোর আগে এখানে হিটসিঙ্ক পেস্ট ইউজ করতে, কিন্তু এখানে যেহেতু আগের থেকে দেওয়া ছিল হিটসিঙ্ক পেস্ট, সেই জন্য এখানে আমি ইউজ করলাম না। এখানে ভালো করে টাইট দিয়ে নিতে হবে। এবার আমরা এখানে সোল্ডারিং করে নেব সুন্দর করে। তো আমাদের এখানে সোল্ডারিং করা হয়ে গেল। তো এবার এখানে আমরা একটা থিনার ইউজ করে এখানে একটু পরিষ্কার করে নেব। এখানে আমাদের ক্লিন করা হয়ে গেল। এবার আমরা সেট করবো এবং বাজিয়ে দেখব যে আমাদের আগের মতো সমস্যা রয়েছে কি না। তো এবারে আমরা আবার সিরিজ লাইনে চেক করব। প্রথমে সিরিজ লাইনটি জ্বলছে না, তো আমাদের প্রবলেমটি ঠিক হয়ে গেছে। তো আমরা এখানে লাইন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছি নিয়ে নিয়েছে ব্লুটুথ মোডে। The Bluetooth device is ready to pair. তো দেখতে পাচ্ছ FM terminal. Aux input motor. The Bluetooth device is ready to pair. তো দেখতে পাচ্ছ আমাদের প্রবলেমটি সলভ হয়ে গেছে।